আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং আকর্ষণীয় মডেলের একটি সিলিং ফ্যান 2022 সালের। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেব। স্ট্যাটাস 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884, 0137771988584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান। দর্শক দেখেন, খুবই লুকটা একদম খুবই সুন্দর এবং কালারটা আনকমন একটি কালার, একদম গোল্ডেন কালার। দর্শক, আপনাদের বাসার ডেকোরেশন যদি কোনো ডেকোরেশন করে থাকেন সেই ডেকোরেশনের সাথে এটা কিন্তু মিলে যাবে। গোল্ডেন কালার, খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দেখেন এবং পাখার ডিজাইনটা কিন্তু একদম আকর্ষণীয় ডিজাইন এবং পাখাটা কিন্তু দর্শক কার্ভ দেখেন, কার্ভ এবং পাখা হবে 4টা পাখা এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। বাজারে এলো 2022 নতুন মডেল একটি সিলিং ফ্যান দেখেন, খুবই সুন্দর দেখেন এবং দেখেন খুবই সুন্দর একদম লেটেস্ট এবং পাখাটা দেখেন, পাখাটা দেখুন কার্ভ এবং পাখাটা কিন্তু দেখেন মাথার দিকে বাজ দেওয়া দেখেন, মাথার দিকে এটা দেখে মাথার দিয়ে বাজ দেওয়া এবং পাখার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং বড়িত সুন্দর কারুকাজ করা ডিজাইন আছে এবং কালারটা কিন্তু গোল্ডেন কালার। দর্শক, গোল্ডেন কালার এবং দেখেন পাখাটা কিন্তু অনেক চওড়া পাখাটা কিন্তু এবং পাখাটা কিন্তু দর্শক 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখাটা। আর দর্শক, মোটরটা কিন্তু দর্শক অনেক হেভি একটা মোটর, অনেক হেভি এবং পাকিস্তানের ফ্যান বলতে কথা, পাকিস্তানের মোটর কিন্তু দর্শক অনেক হেভি মোটর থাকে, অনেক হেভি একটা মোটর এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি মোটরটা দর্শক 100% তামার তৈরি মোটর, 100% তামার তৈরি মোটর এবং কি সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান। দর্শক, কেউ যদি সাউন্ডলেস আর শব্দবিহীন এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক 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 যাদের বেশি বাতাস প্রয়োজন এবং বেশি টেকসই প্রয়োজন তারা অবশ্যই পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই 4 পাখা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং ঝড়ের মতো বাতাস হবে। দর্শক এবং দর্শক দেখাবো আপনাদের এরা অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিভাবে চিনবেন সেটা আপনাদের দেখাবো। দর্শক, কারণ এটা আমাদের নিজস্ব ইনপুটের মাল। দর্শক, সেটা আপনাদের দেখাই দেবো। এই দেখেন, আমি দেখাই দেখেন দর্শক, এই দেখেন, আপনারা দেখেন 2022 সালে এবং 2022 সাল এবং কি মেড ইন পাকিস্তান এবং খোদাই কিন্তু লেখা, কোনো স্টিকার না দর্শক, এবং খোদাই কিন্তু লেখা, অবশ্যই দেখে কিনবেন এবং মেড ইন পাকিস্তান এবং 2022 সালের নতুন প্রোডাক্ট এবং কি পিওর কপার মানে 100% তামার তৈরি মোটর এবং কি নাজির ইন্ডাস্ট্রি পাকিস্তানের বিখ্যাত কোম্পানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং দর্শক এটা আমাদের নিজস্ব ইনপুটের মাল। দেখেন, এটা তেমনি নিচের এটা ঢাকা থাকবে, এটা থাকবে উপরে আর এটা থাকবে দর্শক নিচে। খুব সুন্দর ডিজাইনটা দেখেন, একদম লেটেস্ট ডিজাইনটা দেখেন। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই 4 পাখা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং দর্শক এটার ভিতরে দেখাবো। এই দেখেন, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং কি অফ হোয়াইট কালার। দর্শক, 3টা কালার হবে। দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, কিন্তু গোল্ডেন কালারটা বাজারে এখন বেশি চলতেছে এবং আকর্ষণীয় কিন্তু গোল্ডেন কালারটাই বেশিরভাগই। আর দর্শক, আপনাদের দেখাবো আমাদের নিজস্ব ইনপুটের মাল, সেটা আপনাদের দেখাবো। এই দেখেন, আপনাদের দেখাই, এই দেখেন, আমার নাম আলামিন, এই দেখেন আলামিন ইলেকট্রিক্স একদম এই লেখাই আছে এবং কি নাজির ইন্ডাস্ট্রি, জিটি রোড, গুজরাট, পাকিস্তান লেখা থাকবে এবং কি বালের গাছে লেখা থাকবে, সেটা তো আপনাদের দেখাই দিলাম, সেটা কিন্তু লেখা থাকবে। অবশ্যই এই লেখাগুলো ফলো করে অবশ্যই কিনবেন এবং আমরাই দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক, আমাদের নিজস্ব ইনপুটের মাল। দর্শক,
দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই 4 পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক কোম্পানির তরফ থেকে পাবেন এটা আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। 10 বছর যে কোনো সমস্যা আপনার কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিসিং দেবে 10 বছর। আর দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক এটা পেয়ে রাখবো অনলি 7,800 টাকা, মাত্র 7,800 টাকায় পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 7,800 টাকা। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ফ্ল্যাট ডেলিভারি দিতে, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাড্রেসটা আবার বলে দেবো, স্টার্টেরা 409 গভ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নাম্বার 0184506188401 আর 7771985884। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।